আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ হচ্ছে সাউন্ড এমপ্লিফায়ার। তো এই অ্যাপটা কিভাবে কাজ করে এবং এটি কি কাজ করে আজকে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমরা প্রথমে অ্যাপটাতে চলে আসি। অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অনেকের এখানে অ্যাপটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যায়, এজন্য অ্যাপটার রিভিউ দিচ্ছি, কারণ আমাদের এই অ্যাপটার তেমন একটা প্রয়োজন পড়ে না। এরপর বলে দিচ্ছি যে এটা কি কাজ করে। এখন দেখেন আমাদের কিন্তু এখানে তেমন একটা অপশন নেই। প্রথমে আছে অফ, তারপরে ফোন মিক, তারপরে ফোন মিডিয়া। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে হেডফোন কানেক্ট করার জন্য। তো আমরা এখান থেকে হেডফোনটা লাগিয়ে নিই, আর হেডফোন না লাগালে কিন্তু আমরা এখানে কোনো কাজই করতে পারবো না। তারপর আমি হেডফোনটা লাগানোর পরে দেখতে পাচ্ছেন যে অনেকটি অপশন এনেবল হয়ে গেছে। এখানে অপশন অনেকটি না, একটা অপশন বেশি হয়েছে। এবং অ্যাপটার কাজ হচ্ছে মেনলি আমাদের নয়েজটাকে রিমুভ করা। আমরা যে কথা বলি অনেক সময় বাহিরের অনেক নয়েজ আসে, এই নয়েজটাকে রিমুভ করা। আমরা যখন ফোনে অনেক কথা বলি অনেক সময় লং টাইম, তখন কিন্তু অনেক সময় দেখবেন যে ফোনে ঘের ঘের একটা জিরজির একটা শব্দ আসে এবং বাহিরের নয়েজের জন্য ভালো লাগে না। আর মেনলি এই অ্যাপটা যাদের কাজে লাগবে তারা হচ্ছে যারা হেডফোন ইউজ করে তাদের জন্য। আপনি ধরেন হেডফোন ইউজ করে অনেকক্ষণ লং টাইম ফোনে কথা বলছেন, তো আপনার অনেক সময় দেখবেন যে আপনার বিরক্তি লাগতেছে যে বাহিরের অনেক নয়েজ আসতেছে, তো আপনি এখানে নয়েজটাকে রিমুভ করে দিতে পারবেন। এখন আমি যে কথাগুলো বলছি আমি কিন্তু আমার কথাগুলো শুনতে পাচ্ছি, এবং সে যখন কোনো আপনাকে কথা বলবে তার কাছেও কোনো নয়েজ থাকবে না তার কথায়, এবং আপনি যখন আপনার কাছ থেকে যখন কথা ট্রান্সমিট হবে তখনও কিন্তু কোনো ধরনের নয়েজ থাকবে না। তো এখানে আপনি আপনার মতন জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন যে কোথায় নয়েজটা বেশি আছে কোথায় নয়েজটা কম আছে। দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু নয়েজটা কিন্তু নড়াচড়া করছে। আমি যে কথাগুলো বলছি আমার কানে তো ইয়ারফোন লাগানো, আমি নিজেই শুনতে পাচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে আপনারা ফোনে যদি লং টাইম কথা বলেন তাহলে আশা করি আপনাদের অ্যাপটা কাজে লাগবে। আর যদি লং টাইম ফোনে কথা না বলেন তাহলে মোটামুটি লাগবে না। আর অ্যাপটা কেটে দিলেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাপটা চলবে। ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাপটা চলবে তখন কিন্তু আপনার যে কার্যকরটা সেটা কিন্তু হতেই থাকবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অ্যাপটা চলছে, আর আপনি যদি অ্যাপটা ডিলিট করে দেন তাহলে কিন্তু আর হবে না। অ্যাপটাকে একবার চালু করে দিলেই জাস্ট আপনি হেডফোন লাগিয়ে কথা বললেই কিন্তু আপনার নয়েজ অটোমেটিকলি রিমুভ করে দিবে এই অ্যাপে।